আমার সাথে এত বছর সংসার করেও তুমি আমাকে চিনতে পারোনি। তুমি চিনেছো শুধু তোমার স্বার্থ। এই ব্যতীত তুমি আর কিছুই চিনতে পারোনি। আসলে তুমি অন্ধ। প্রকৃত ভালো কোনটা, প্রকৃত সুখ কি জিনিস, সেটা তুমি বুঝতে পারো না, বোঝার চেষ্টাও করো না। কারণ তোমার ভিতরে একতরফা ভালো লাগা কাজ করে। তোমার ভালোটাই তোমার কাছে মূল্য। তুমি অন্যকে ঘিরে যে ভালো থাকবে, সেই ভালোটা তোমার কাছে মূল্যহীন। এখন কি তুমি সুখে আছো? আজ তো আমি তোমার কাছে নেই। তোমার তো সুখে থাকার কথা। তোমাকে বাধা দেওয়ার কেউই নেই। ভেবে দেখো তো, প্রকৃতভাবে আমি ছাড়া কি তুমি সুখে আছো? আমি সবসময় দোয়া করি তুমি যেন সবসময় ভালো থাকো। তুমি হয়তো জানো না, তোমার কাছে নেই ঠিকই, কিন্তু প্রতি মুহূর্তে আমি তোমাকেই স্মরণ করি। কারণ তোমাকে আমি যে ভালোবেসেছিলাম। তুমি আমাকে ঘৃণা করতে পারো, আমি তোমাকে মানুষ হিসেবে কখনোই ঘৃণা করব না। ঘৃণা করি শুধু তোমার বাজে স্বভাবটাকে, তোমাকে না। যদি পারো স্বভাবটাকে বদলাইয়া নিজেকে পরিপূর্ণ ভাবে নিজেকে তৈরি করো, তাহলেই দেখবে তুমি ভালো আছো, সুখে থাকবে। একটা কথা মনে রেখো, অন্যের কান ভারিতে নিজে কখনো চলবা না, অন্যের কথায় চলবা না। মানুষ তোমাকে অনেক ধরনের লালসা দেখাবে, অনেক ধরনের পরামর্শ দিবে। সব পরামর্শই নেওয়া যায় না। কিছু কিছু পরামর্শ আছে যেগুলো তোমার জীবনের ধ্বংস নেমে আনবে, তোমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। কথাটা মনে রেখো, আমি কখনোই তোমার ধ্বংস চাইনি, আর চাবও না। কখনো তোমার ক্ষতি হোক সেই কামনা করব না। আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে তুমি যেন সবসময় ভালো থাকো। তুমি আমাকে হয়তো ভুল ভাবো, আমি তোমাকে কখনোই ঠকাতে চাইনি, আর ঠকানোর ইচ্ছাও ছিল না। তুমি নিজেকে ঠকাইছো, তুমি নিজেই নিজেকে ঠকাইছো। আমি তোমাকে ঠকাইনি। কারণ আল্লাহর মায়ের দুনিয়ার বাইন একটা কথা আছে না, তোমার ভুলের পরিমাণটা এত বেশি হয়ে গেছিল, যার কারণে আল্লাহ পাকের তরফ থেকেই তোমার এই শাস্তিটা তুমি পাওনা ছিলে, আর সেটাই তুমি পেয়েছো। এতে অন্যকে কখনো দোষারোপ করো না। কারণ নিজের ভুলের স্বীকার নিজে না করলে আল্লাহ পাক কখনোই ক্ষমা করে না। তুমি কখনোই নিজের ভুলটাকে স্বীকার করো না। যদি পারো ভুলটাকে স্বীকার করে ক্ষমা চেয়ে নিও, আল্লাহর কাছে তওবা করো, আর ভালো পথে ফিরে আসো। নিজেকে শুধরে পরিপূর্ণভাবে তৈরি করো, দেখবে ভালো থাকবে। দোয়া করি সবসময় ভালো থাকো। আল্লাহ হাফেজ।